আমি তোমার নাম কাউকে বলিনি, কাউকে বলিনি। তুমি আমার মন কতটা ভেঙেছিলে, কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছিলে, আমি কাউকে জানাইনি। তোমায় রেখে যাওয়া শূন্যতা আমার বুকের ভিতর কেমন করে একটা দগদগে ক্ষত করে দিয়েছো, যা এখনও আগের মতনই আছে, এক ফোঁটা সারেনি। তবুও মিথ্যে বলি, কেউ জিজ্ঞাসা করলে মুচকি হেসে বলি আমি ভালো আছি। কিন্তু এই মিথ্যেটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর বুকের উপর চেপে বসে আছি। আমি সরাতে চাই, কিন্তু উপায় আমার জানা নেই। আমি কাউকে বলিনি আমার নিঘুম রাতের কথা। কেমন করে আমি অন্ধকারে ভয় পাই, অজানা আতঙ্কে আটকে উঠি, চোখ ভিজে যায়, স্মৃতি তাজা হয়ে ওঠে, কেমন নিঃশ্বাস কেড়ে নেয়। আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়ার প্রতিটা কথা, প্রতিটা আশ্বাস কেমন করে আমার ভাঙা হৃদয়ে বারবার ফিরে আসে, কেউ জানে না। ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু ভোলা তো একটা অভ্যাস যা আমি কোনোদিন শিখতে পারিনি। তোমার মায়া, তোমার মিথ্যে মায়া আমাকে ভালো থাকতে দিচ্ছে না। আমি ভালো থাকতে পারছি না। আমি ভুলতে চাই তোমাকে। ভালোবাসা যদি সত্যি খাঁটি হয়, তবে তার সময়, দূরত্ব কিংবা বাধার কাছে কখনো হার মানে না। এই পৃথিবীতে কারো হাত ধরা যতটা সহজ, সেই হাতটা চিরদিন ধরে রাখা ঠিক ততটাই কঠিন। কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে তারা জানে কিভাবে এই বন্ধনকে অটুট রাখতে হয়। দূরত্ব কখনো ভালোবাসার অন্তরায় নয়, বরং এটা পরীক্ষার মতো। যাদের হৃদয় সত্যি একে অপরের জন্য, তারা দূরত্বকে ভালোবাসার গল্পের অংশ বানিয়ে নেয়। হাজার মাইল দূরে থেকেও তারা অনুভব করে একে অপরের স্পর্শ। প্রতিটি টেক্সট, কল বা ভিডিও কলে সেই উষ্ণতা পাওয়া যায়, যা কাছে থেকেও অনেকেই হারিয়ে ফেলে। তাই ভালোবেসে হাত ধরুন, কিন্তু এমনভাবে ধরুন যেন সেই বন্ধন সময়ের সাথে আরও দৃঢ় হয়। দূরত্ব থাকুক বা না থাকুক, ভালোবাসার গল্প যেন হয় শুরু থেকে শেষ অবধি একই রকম সুন্দর। সত্যিকারের ভালোবাসায় সব কিছুই সম্ভব। দূরত্ব নয়, বরং হৃদয়ে একসঙ্গে থাকুন। প্রিয় মানুষটার সাথে কখনো ব্যস্ততা দেখাতে নেই, ইগনোর করতে নেই। খুব ব্যস্ত থাকলে অত্যন্ত একটা মেসেজ দিয়ে জানিয়ে দেবেন আপনি ব্যস্ত আছেন। এইটুকু ওই মানুষটা ডিজার্ভ করে। আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন, মেসেজ করলেন না, তখন ওই মানুষটা ভীষণ কষ্ট পায়। মানুষটা সারাদিন আপনার একটা কল কিংবা একটা মেসেজের অপেক্ষায় থাকে। এটা বুঝতে শিখুন, শুধু ভালোবাসলেই হয় না, মানুষটাকে সময় দিতে হয়, গুরুত্ব দিতে হয়, যত্ন করতে হয়, আগলে রাখতে হয় এবং জানতে হয় পৃথিবীর সব কষ্ট সহ্য করা গেলেও প্রিয় মানুষটার থেকে অবহেলা সহ্য করা যায় না। মনে রাখবেন, ব্যস্ততা শব্দটা প্রিয় মানুষটার সাথে যায় না। ভালো থেকো। পৃথিবীতে সবচেয়ে বীভৎস রকমের ক্ষতবিক্ষত করা বাক্য হলো ভালো থেকো। প্রিয় মানুষগুলো জীবন থেকে হারিয়ে যাওয়ার সময় বলে যাওয়া ভালো থেকো শব্দটি হাতুড়ি দিয়ে পাথর কুচি করার মতো কলিজা থিতলে দিতে যায়। এই শহরে কোটি কোটি প্রেমিক কিংবা প্রেমিকা এই ভালো থেকো বাক্যের সাথে প্রতিদিন পরিচিত হচ্ছে। বাড়ছে আত্মহত্যা নামক খুনের তালিকা। এই ভালো থেকো বাক্যের ভিতরে লুকিয়ে আছে সিলিং ফ্যানের রশ্মি কিংবা বীজ জাতীয় মরণের উপকরণ। আচ্ছা বলো তো, প্রিয় মানুষ চলে যাওয়ার পর আসলে কি ভালো থেকো বলা যায়? অনেকেই বলে যে থাকার সে এমনি থাকবে, কিন্তু কি সত্যি থাকে? নাকি ভালোবাসার ঘরে অবহেলা হাওয়া লাগলেই মানুষ হারিয়ে যায়? যাকে তুমি নিজের ভেবে কাছে এনেছিলে, যাকে নিয়ে স্বপ্ন দেখেছিলে, যে তোমার জন্য রাতের পর রাত জেগেছে, আজ সে তোমার অবহেলা কষ্টের গভীরে ডুবে গেছে। কোনো সম্পর্ক একা একা টিকে থাকে না। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজন একে অপরের অনুভূতি বোঝে। ভালোবাসা কখনো একতরফা ফোটে না। তুমি যখন ইচ্ছে কথা বলবে আর যখন ইচ্ছে অবহেলা করবে, এমন করে কি সম্পর্ক টিকে থাকে? একজন মানুষ তার সব ভালোবাসা দিয়ে তোমায় নিজের জীবনে এনেছে, তোমাকে ভালো রাখতে চেয়েছে, তোমায় ভালোবাসতে শিখিয়েছে। তাই সে কখনোই সস্তা হতে পারে না। আর সেই ভালোবাসা, যত্ন ছাড়া সম্পর্ক কখনো টেকে না। মানুষ থাকতে আমরা তার মূল্য দিই না, কিন্তু হারিয়ে গেলে ঠিক বুঝি সে কতটা গুরুত্বপূর্ণ ছিল। আর তখন তখন আর কিচ্ছু করার থাকে না, শুধু দুঃখ, দীর্ঘশ্বাস আর ফেলে আসা স্মৃতির বোঝা বয়ে বেড়ানো ছাড়া। আমি শুধু এইটুকুই বলবো, থাকতে মূল্য দাও, হারিয়ে গেলে ফিরে পাওয়া দায়। আমি বুঝলাম অবশেষে
তুমি কবিতা নয়, অঙ্ক ছিলে। আমি ঠিক বুঝতে পারিনি, কবিতা ভেবে মুখস্থ করে নিয়েছিলাম, কিন্তু অঙ্ক মুখস্থ করে লাভ নেই, সূত্র বুঝতে হবে। ছেড়ে যাওয়ার কথায় আমি আকুলতা উদযাপন করে দ্বারস্থ যখন তোমার চোখে, তুমি তখন হিসাব বিজ্ঞানের জটিল সমীকরণের মতোই তোমার মনের অনিশ্চয়তা হিসাব দেখিয়ে ডেবিট ক্রেডিটের দেওয়াল তুলে দিলে। বুঝলে প্রিয়, অধিকার জিনিসটা সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের উপরে গলা শুনেও সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না, অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকে কাছের কেউ হয় না। আর সবচেয়ে কঠিন কি জানো, অভিমানের দূরত্ব বাড়লেও কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না, তার ভাবনা মাথা থেকে নামানো যায় না। আমি তোমাকে দূর থেকেও ভীষণ ভালোবাসি। তুমি রাগ অভিমান কমিয়ে আমাকে বুকে জড়িয়ে নাও। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারি না। ভালোবাসা হলো অনুভব, যা হৃদয়ের গভীরে থেকে উঠে আসে। তুমি পাশে থাকলে পৃথিবীটা সুন্দর লাগে। ভালোবাসা শুধু একটা শব্দ নয়, এক অনন্ত অনুভূতি। তোমার হাসিতে লুকিয়ে আছে আমার পৃথিবী। প্রেম মানে শুধু থাকা নয়, হৃদয়ে গেঁথে রাখা। তোমার সাথে প্রতিটি মুহূর্ত কাটানো যেন এক একটা গল্প। ভালোবাসা হলো সেই নক্ষত্র যা অন্ধকারে আলো দেয়। তোমাকে ভালোবেসে আমি নিজেকে নতুন করে ভালোবাসতে শিখেছি, বুঝতে শিখেছি। তুমি যে মায়ে আটকে যাও, আমি সেই মায়া হতে চাই। তুমি যে চোখে ডুবে যাও, আমি সেই চোখ হতে চাই। যে অপেক্ষায় তুমি থাকো, আমি সেই অপেক্ষার কারণ হতে চাই। আমি শুধুই তোমার হতে চাই। তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি, চাইলেই আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম, তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিৎ মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায়। যদি কোনো দিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়, ভালোবাসা কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশার ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমাদের দু পয়সার জীবন, এক থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নিঃশব্দের রাত। আমি তোমাকে ভালোবাসি সেফ আমার জীবনটাকে আরেকটু অন্যরকম করবার জন্য। আমি তোমাকে ভালোবাসি আমাদের বার্ধক্যের সামাজিক বিচ্ছিন্নতাবাদকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলে আমি সুস্থ হয়ে যাব, সেরকমটা নয়। আমি ওই হাতটার জন্যই ভালোবাসি, যে হাত পরম মমতা নিয়ে আমার কপাল স্পর্শ করে। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তানদের যখন নতুন সংসার হবে, যেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপার টেনশনের ঔষধ, আমার আধ ভাঙা খোলাটে চশমা, আমার ভর দেওয়ার লাঠিটা ঠিকঠাক এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না, আমি সেই আলোটুকুর জন্য তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্য চাই। ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতন ভালোবাসি, একদম আমার নিজের জন্য। এর মাঝে কোনো লুকোচুরি নেই। তুমি জানো তুমি আমার খুব পছন্দের। তুমি জানো আমার তোমাকে নিয়ে চিন্তা হয়, তোমার প্রতি আমার যত্ন কতটুকু, তোমার জন্য আমার কতটা মায়া হয়। কিন্তু তুমি জানো না, আমার মস্তিষ্কে নিউরনে নিউরনে তুমি, আমার বুকে চিলেকোঠা দেওয়াল জুড়ে তোমার ছবি টাঙানো, আমার চোখের কাজলে লিপ্টে আছো তুমি, আমার রক্তের শিরায় শিরায় মিশে আছো তুমি। তুমি জানো না, তোমার মুখে অন্য নারীর নাম শুনলেই আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়, আমার ঢোক গিলতে কষ্ট হয়, আমার অস্থির লাগে জেলে থাকা কয়েদির মতো, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় যেন আমি এক শ্বাসকষ্ট রোগী। রোগী, হ্যাঁ রোগীই তো বটে। এই যে তোমাকে ভেবে আমার মস্তিষ্ক স্থির হয়ে যাচ্ছে, কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছে, অস্থি নিথর দেহ বিছানায় লুটোপুটি খাচ্ছে, কলিজা পড়ে ছাই হচ্ছে। এগুলো কি রোগ নয়? তুমি জানো না, ভালোবাসি না বলেও
ভালোবাসা যায়। জীবনে যাই করুন কখনো কাউকে ব্যবহার করবেন না। আপনার স্বার্থের জন্য অন্য কারোর জীবন ধ্বংস করবেন না। মানুষটা যখন বুঝতে পারবে আপনি কখনো তাকে সত্যি ভালোবাসেননি, বরং নিজের প্রয়োজন মেটানোর জন্য তার সঙ্গে থাকছেন, তখন তার পৃথিবীটা ভেঙে যাবে। সে আর স্বাভাবিক থাকতে পারবে না। কাউকে ব্যবহার করার সবচেয়ে নিষ্ঠুর কাজগুলোর একটি, যদি একা থাকাই ভালো মনে হয় তবে সেটাই করুন, কিন্তু কারো জীবন নষ্ট করবেন না। ভালোবাসার মানুষকে ভালোবাসার মর্যাদা দিন।